যে জামা কাপড়গুলো আমরা দিব এরকম ঘুরে ঘুরে কিন্তু ক্লিন হবে, একবার ডান পাশে একবার বাম পাশে। এটা জিট এন্ড ড্রাই দুইটাই একসাথে ওয়াশও করবেন আবার শুকাবেনও। এনার্জি সেভিং ওয়াশ যে করবেন কত মিনিট টাইমার সেট করা আছে। এটা হলো আপনার ড্রেন লাইন, এটা হলো আপনার ড্রেনারের লাইন, এটা হলো নরমাল। আপনার বাচ্চার আম্মুকে যদি একটা ভালো স্বস্তিদায়ক জিনিস দিতে চান তাহলে আপনার জন্য ডিজনি। ছোট বাচ্চারা এসে এমনি ঝুলবো ভাববেন ভেঙে যাবো, সম্ভব না। সিলিকন বডি। ওকে। আরে রানা ভাই কি করতেছেন আপনি? ভাই আজকে আনব্রেকেবল ওয়াশিং মেশিন নিয়ে আইছি ভাই। আরে আপনি যেমনি বাড়ি বাড়ি করতেছিলেন ভাই আনব্রেকেবল ওয়াশিং মেশিন নিয়েছি, ভাঙে যাবো তো। আর জিন্দেগি তো ভাঙবো না ভাই। এটা সিলিকন বডির আনব্রেকেবল ওয়াশিং মেশিন। আর ব্র্যান্ডটা কি আপনি খেয়াল করছেন? ডিজনি ইটালি। ইটালি। ওকে। চেঞ্জিং মডার্ন লাইফ। ডিজনি ইটালি কোম্পানির ওয়াশিং মেশিন নিয়ে আজকে একটা ভিডিও সাজিয়েছি। অলরেডি অডিয়েন্স যারা আমাদের সাথে আছেন, সামনের এই যে শীতকাল, এই সময়টাতে কিন্তু আমরা জামা কাপড় ধোয়ার ক্ষেত্রে একটু কিন্তু মানে পারি না, শীতে পানির কাছে যাওয়া যায় না। আর সেই জায়গায় যদি একটা ওয়াশিং মেশিন থাকে, কারণ ওয়াশিং মেশিন তো অনেক দাম। ভাই আমি একটা কথা বলি, আপনি যে কথা বলছেন না যে শীতের মধ্যে আমরা কিন্তু কাপড় চোপড় ধুইতে পারি বা ধুবো কি না, এটা সব বাদ দেন। আপনার বাসায় একটা নিউবর্ন বেবি আছে, হ্যাঁ, মার যদি ঠান্ডা লাগে, বাচ্চার 100% ঠান্ডা লাগবে, অবশ্যই লাগবে, 100% লাগবে। তো সেই ক্ষেত্রে আজকে নিউবর্ন যারা বেবির মা আছে, আমার বোন, আমার ভাবি, আমার খালামণি যারা আছে, তাদের উদ্দেশ্য করে বললাম যে এই যে এনার্জি সেভিং একটা ওয়াশিং মেশিন নিয়ে আসছি ডিজনি। এটা জিট এন্ড ড্রাই, তার মানে শুকনো এমনকি ভেজা দুইটাই একসাথে করবেন আবার শুকাবেনও। ওরে রানা ভাই, আপনি যে টেকনোলজির কথা বলতেছেন, এইসব টেকনোলজির একটা ওয়াশিং মেশিনের তো প্রচুর দাম ভাই, মধ্যবিত্ত কিনতে পারবে? ভাই এটা হাতের নাগালে থাকবে। আচ্ছা, জাস্ট এমন একটা প্রাইজে দিব, আপনি জাস্ট এটা চিন্তাও করতে পারবেন না। আপনি বলবেন যে এই রানা ভাই আমাকেও একটা দিয়ে দেন, আপনি বাচ্চা হয় না, আপনি বলবেন আপনি আমারও একটা দিয়ে দেন। ভাই নরমালি ওয়াশিং মেশিন একটা আমার বাসায় দরকার, যদি দামে বই না যায় আপনার কথা দিচ্ছি আমিও একটা নিব, এখন দিয়ে দিব, রিভিউটা আপনি দিয়ে দিবেন। ওকে, তাহলে আমাকে এই ওয়াশিং মেশিনের সুবিধাগুলো আগে বুঝিয়ে বলেন। সুবিধাগুলো একটু কাছে আসেন। ওকে, এটা হলো আপনার ওয়াশ টাইম, মানে ওয়াশ যে করবেন কত মিনিট, টাইমার সেট করা আছে। এই যে 3, এই যে 6, হ্যাঁ, এই যে 9, 12, 15, এই 15 মিনিট পর্যন্ত এটা ওয়াশ করতে পারবেন সর্বোচ্চ। আচ্ছা ঠিক আছে, ওকে। আর 15 মিনিট কিন্তু আপনি জানো তো টাইম মনে করেন না ভাই, বহুত টাইম, অনেক সময় ওয়াশিং মেশিনের জন্য বহুত টাইম, 15 মিনিট। ওকে, এটা অফ করে দিলাম। এটা হলো আপনার ড্রেন লাইন। আচ্ছা, এটা হলো আপনার ড্রেনারের লাইন, এটা হলো নরমাল। আচ্ছা, নরমালে দিয়ে পানিটা দিবেন। ওকে ওকে, ঠিক আছে। এটা হলো আপনার স্পেন্ড টাইম, মানে ভেতরে যে ঘুরবে, ঘুরে ঘুরে শুকাবে ওই টাইমটা কতটুকু দিবেন আপনি? 1 2 3 4 5 পর্যন্ত। ওকে, এটা কি আপনি দেখা যায় না, কিন্তু উঠলে কিন্তু চলবে না। এই যে দেখেন, এটা উঠলে কিন্তু চলবে না। এখানে আসলে যাবতীয় অ্যাকসেসরিজ দেয়া আছে। আপনারা যখন জামা কাপড়গুলো এই পাশের থেকে ক্লিন করবেন, যেমন এটাকে ক্লিন করে দেখাই, এটাকে কিভাবে কাজ করতে হয় এটা একটু দেখাই। আপনাদের ঠিক আছে। এই যে এটা আমি এই যে অন করে দিলাম, এই যে ওই যে ভিতরে কাপড় চোপড় দিয়ে দিছি। ওকে, ঠিক আছে। তো আমরা এখন দেখাই, এই যে দেখেন, যে জামা কাপড়গুলো আমরা দিব এরকম ঘুরে ঘুরে কিন্তু ক্লিন হবে, একবার ডান পাশে একবার বাম পাশে, মানে দুই পাশে কিন্তু সার্কুলেশন করে এটাকে খুব সুন্দর ক্লিন করবে, যেটা আমাদের হাতের ক্লিন করার মতো। এটা যদি ডানে বামে রোটেট করে তাহলে কিন্তু জায়গা একবার এদিকে মোচড় দিল, আচ্ছা এদিকে মোচড় দিল, দুই পাশের ময়লাই ক্লিন হইলো, দুই পাশের ময়লাই ক্লিন হবে। এবং এটা 15টা কাপড় ওয়াশ করার পরে, মানে 15 বার ওয়াশ করার পরে এখানে কিন্তু একটা আছে, আপনার নেট আছে। আচ্ছা, এই নেটের মধ্যে কিন্তু এক্সট্রা কিছু ময়লা জমা হবে, এটা আপনি আলাদা ওয়াশ করে নেবেন। ওকে ওকে। ইভেন আপনি আগে যত ওয়াশিং মেশিন ছিল, কত কেজির সাইজ ভাই? মোটামুটি ভালো সাইজ দেখা যাচ্ছে। 11 কেজি ভাই, 11 কেজি, 11 কেজি ভাই। আচ্ছা, এবং এটা ভেতরটা দেখছেন ভাই, এসএস এর নাকি? পিওর এসএস, পুরো এসএস এর। অনেক সময় কিন্তু এইগুলাতে কিন্তু কাপড় ছিঁড়ে যেত, আগে যেগুলো ছিল না। হ্যাঁ হ্যাঁ, ওই হালকা হালকা করে গুটি গুটি থাকতো, হ্যাঁ হ্যাঁ, যার কারণে কাপড়ের সুতার সাথে লেগে কাপড় ছিঁড়ে যেত। আর এগুলাতে কিন্তু আপনার এই ধরনের কোনো সুযোগ সুবিধাই নাই, অসুবিধাটাই নাই ভাই। অনেক দামি দামি ফেব্রিক্স আছে আপুদের জামা কাপড়ের ক্ষেত্রে, ওইসব ফেব্রিক্স যদি এই ওয়াশিং মেশিনে ক্লিন করা হয়, ফেব্রিক্স এর কোনো সমস্যা হবে কি? কোনো সমস্যা হবে না। আচ্ছা, জামদানি সুতা কি দিয়ে তৈরি হয় জানেন? রেশমি সুতা, জামদানি সুতা, এগুলো আপনি জানেন? পোকা দিয়ে তৈরি, পোকা, রেশমের। আর ওই যে কাপড়টা, যে সুতাটা, ওটা কিন্তু অনেক দামি একটা সুতা, এমনকি খুব সেনসিটিভ। হ্যাঁ, খুব সেনসিটিভ।
তা আপনাকে আমি বলবো এরকম ওই কাপড়টা আপনি ওয়াশিং মেশিনে দিতে পারবেন না, ওটা ওয়াশ করতে হয়, ড্রাই ওয়াশ করতে হয়। এই ধরনের কিছু কাপড় আছে যেগুলো হলো আপনার আপনার ওয়াশিং মেশিনে দিয়ে যদি আপনি করেন, নরমাল হলে কাপড়ে একটা সুতা যদি ছিঁড়ে যায় পুরো পাটটাই ছিঁড়ে যাবে। আচ্ছা, এখন বর্তমানে আমরা একটু খাইতেও চাই, জমাইতেও চাই ভাই, সেক্ষেত্রে একটু বলেন। আপনাকে এমন ওয়াশিং মেশিনটা এমন প্রাইসে দিব, হ্যাঁ, আমার আন্টিরা আমার বোনেরা মাটির ব্যাংকে টাকা জমা কিনতে পারবেন। ঠিক আছে, কত টাকা দাম বলেন? 24,500 টাকা। এটা কি ফাইনাল রেট? একদম অফার প্রাইস 24,500। আমি আপনাকে বলছিলাম অফার দিব 15 দিনের, কিন্তু আপনি বলছেন না রানা ভাই 15 দিন একটু কম হয়ে যায়, আপনি 1 মাসের দেন, কারণ আমার টাকা একটু জমাইতে হবে। আর বাদশাহের কথা রাখতে যাই আমি কিন্তু এটা 1 মাসের অফার দিলাম ভিডিওটা আপলোড করার পরে। ওকে, 1 মাস পরে কিন্তু জোরহাট কেউ রিকোয়েস্ট করবেন না। 24,500। রেগুলার মার্কেট সেলিং প্রাইস কত? এটা আমরা জিততেছি কিনা এটা তো বোঝা লাগবে। 40,000 টাকা রেট দেওয়া আছে এটা। ওকে, এটা কি একদম দেওয়া আছে? আচ্ছা, যদি বলেন আমি দেখাই দিতে পারবো। ওকে, আমরা যদি এটা ডিজনি ইতালির ওয়েবসাইটে ঢুকে সার্চ করি তাহলে কততে পাবো? 40,000 টাকা দেওয়া। আমরা এটা মডেলটা দেখি, DWMT1111S 11 কেজি। 11 কেজির এইটা আজকের ভিডিওর প্রাইস হচ্ছে অনলি এটা 24,500 টাকা। 24,500। ছোট বাচ্চারা এসে এমনি ঝুলবো, ভাববেন ভেঙে যাবো? হ্যাঁ, সম্ভব না ভাই। অর্ডার করবো কেমনে বলেন? এটা সিলিকন বডি, অর্ডার পরে আগে জিনিস বোঝেন। আচ্ছা, এটা সিলিকন বডি। ওকে, আগে আসিল টিনের। কাপড় ধুইতেন, একটু পানি লাগতো, 3 দিন পরে দেখতেন বাকলা উঠে আছে, জং ধরে চামড়া উঠে গেছে। এই জন্য সবার সুবিধার্থে এটা নিয়ে আসছে সিলিকন বডি। ওকে, 20 বছর ইউজ করবেন। নিজের মনের থেকে যদি বাদ দিয়ে দেন তাহলে এটা বাদ, আর নাহলে 20 বছরে হাত দিতে হবে না। অর্ডার করবো কেমনে? কোন অর্ডার করতে হলে যে ঢাকা এন্টারপ্রাইজে যোগাযোগ করতে হবে। এটা রানাবের পার্সোনাল নাম্বার আছে এখানে 42। ওকে ওকে, যারা সরাসরি সব ভিজিট করে আসবেন, নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে আইসা ফোন দিয়ে সরাসরি শোরুমে নিয়ে আসবো। আর যারা অনলাইনে অর্ডার করবেন, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, ইনটেক কার্টুন করা থাকবে, কার্টুন থেকে খুলে দেখাবো। ঠিক আছে ভাই। প্রবাসী অনেক ভাইরা গ্রামে নিতে চাবে, পরিবারের বাসা পর্যন্ত পৌঁছানো, ঘরের সামনে দিয়ে আসবে। ওকে, সেক্ষেত্রে কি এক্সট্রা যে চার্জটা দিতে হবে? টাকা অ্যাডভান্স করতে হবে। এটার জন্য মিনিমাম 500 টাকা ডেলিভারি চার্জ আসবে, ওটা আপনি দিয়ে নিতে হবে। ওকে, তো আজকে আমরা দেখিয়ে দিলাম ডিজনি ইতালি কোম্পানির ওয়াশিং মেশিন। যারা পারচেজ করতে চান অনলি 24,500 টাকা আগামী 1 মাসের জন্য নিতে পারবেন ঢাকা এন্টারপ্রাইজ থেকে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।